ইংলিশের মাঝে সাম্বা বান্দর আছে সাম্বা বান্দরের কি হ ইংলিশের মাঝে মাসা নানার কি হ ইংলিশের মাঝে গাছ কুটানের কি হ হ্যালো ডিয়ার মাই ভিউয়ার্স আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু আমরা বেগুন কেন আসন আশা করি বেগুন বালা আসন হাজগুড়ি আজায় আমতা বার্ডস রিলেটেড পার্ট টুলেরা হাজির হই এবার মাঝে বারোয়া ফাইকর নাম ইংলিশের মাঝে এক্সপ্লেন করিম সব বিষয় তাই হাজগুড়ি সবকে শুরু করিবার দাইবার আগে আই ওনারা একটা মেসেজ জানার ওনারা যদি বায়োলজি বর্মার বায়োলজির ফৈত্য ছন্দ হইলে আর রোহিঙ্গা ক্রেজি ইংলিশের ইউটিউব চ্যানেলত যাইবান এটা প্লে লিস্টত যাইরে চাইবান এটা হাজগরি বহুত সবক আপলোড হয়ে ওনারা চাইতে পারিবান তাহলে আর সবক করে শুরু করি তাহলে এনলে আর চাইম দে এক নম্বর মাঝে হইতর আছে দোয়া হইতরের ইংলিশের মাঝে হদে পাইজন মানে ইয়াদবা পিজন এন হ বুঝনে এলে দুই নম্বর মাছ দে রাধা হাঁস ইয়াদবা রাধা হাঁস হদে এবার ইংলিশের মাঝে কেউ হলে গোস কি হইব গোস এন হইব এলে তিন নম্বর মাছ আছে দে সাম্বা বান্দর ইংলিশের মাঝে হদে বার্ড ইয়াদবা বেইট এন হ এলে 4 নম্বর মাঝে আছে দে গাছ কুট্টনি ইংলিশের মাঝে কেউ হলে উড পিকার কি হইব উড পিকার এলা 5 নম্বর মাছ আছে দে মানে গর্গফিয়াজ্জার ইংলিশের মাঝে হদে স্প্যারো এলা 6 নম্বর মাঝে আছে দে গাঙ্গ হইতর এবার ইংলিশের মাঝে হদে সিগাল বুঝছনে এলা 7 নম্বর মাঝে আছে দে মার্শানানা ইংলিশের মাঝে হদে কিনফিশার কি হইব কিনফিশার এন হব এলা 8 নম্বর মাঝে হদে জুটটা যিবা নেকি অনার ছবি দেখুন স্ক্রিনতা এবার হদে বুলবুল এবার কি হব বুলবুল এলা 9 নম্বর মাছ দে সিলর ইংলিশের মাছ হদে ক্যাস্ট্রেল ইয়াদবা স্পাইট্রেল এন হ বুঝনে কি হব ক্যাস্ট্রেল এন হব এলা 10 নম্বর মাছ হদে নাইটিঙ্গেল যিবা নেকি আরা নাইটিঙ্গেল হয়ে রেখি অনরা স্ক্রিনের মাঝে যিবা দেখো না ফাইকিবার হদে নাইটিঙ্গেল বুঝি পারছেন অনরা তাই নিলা 11 নম্বর মাছ দে কুকিল মানে যিবা নেকি আরা কুকিল ফাইকিং হই এবার ইংলিশের মাঝে হদে কুকু কি হ কুকু এং হইব এলা 12 নম্বর মাছ দে অনার স্ক্রিন মাঝে যে ভাগ্য দেখো না এবার ইংলিশের মাঝে হবে ডব এবার ইংলিশের মাঝে কি হবে ডব হাজগরি আই অনার এলা 12 এলা ভোকাবুলারি কলরি শেয়ার করছি যিনি কি সব বিষয় স্ক্রিনত দিয়রে তাই অনারা তো যদি ভিডিও ফায়দা ফাইন দিলে চাইরে অনারা আর গোবাইন দিলা শিখে ভারবান করে শেয়ার করে দিবান হাজগরি আজ সব করলে দূর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু